আমার টাকা চুরি করছে কে তাড়াতাড়ি বল তো। ভাই আমি না, আসলে হাতে এটা কি দেখি তো। ও এটা তো রেজাল্ট কার্ড, তুই ফেল করেছিস। দাঁড়া আম্মুকে আমি এখনই দেখাতে। কি রে শোনাও, তুই লাফালাফি বন্ধ কর, এটা তোর বোন লাগে। আচ্ছা আমার বোন লাগে কি হয়েছে দেখছো, ওর জন্য নতুন টিচার নিয়ে চলে এসেছে, এটা আমার বন্ধু, ও অনেক ভালো লেখাপড়া করে। বলো তো 2 এর 2 কত হয়? 2 এর 2 8 হয়। আরে গাধা মেয়ে তুমি কি বলছো, বলো এবার 1 আর 1 কত হয়? 1 আর 1 1 হয়। এই তো বিল্ডিয়ান স্টুডেন্ট, আমি জানি তুমি পারবে। আচ্ছা মিম একটা কথা বলি তোমাকে, না আমি অনেক ভালোবাসি, তবে তুমি মোটেও লেখাপড়া করো না। আগে তুমি লেখাপড়া করবে, তারপর যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে অবশ্যই আমার কাছে চলে আসবে।